ওই ছোট্ট জিনিসের মধ্যে কিন্তু ওই বলে না ছোটা প্যাকেট বড়া ধামাকা, ওই রকম টাইপের। এই রকমের পুরোটা চিকেন। আচ্ছা, এটা তোমার নিজস্ব রেসিপি? তাহলে পেটেন্ট করিয়েছো? চুরি হয়ে গেলে লাস্ট বাইট এটা পার্সেল করতে হবে, আমার দ্বারা সম্ভব না। ওয়েলকাম টু আনাদার ভিডিও অফ পেটুক টিভি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আরও একটা নতুন জায়গায়। আশা করি পুজোর আমেজটা কিন্তু খুব ভালো করেই শুরু হয়ে গেছে, আর ঘোরাঘুরি হচ্ছে তো বস কমেন্ট করে জানিও। পৌঁছে গেছি আজকে বেহালা এরিয়ায়। কোথায় রয়েছি যাবতীয় ডিটেলস ভিডিওতে থাকছে। এখনও যদি লাইক না করে থাকো, একটা লাইক করে ভিডিওটা দেখতে বসো। আর যারা যারা এখনও আমাকে চেনো না, আমি হচ্ছি সৌরদীপ, তোমরা দেখছো পেটুক টিভি। আজকের ভিডিওটা এখানেই স্টার্ট করে দিচ্ছি, কারণ তোমরা নিশ্চয়ই জানো আমরা বাঙালি বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচি। তবে চলো আজকের ভিডিওটা লোকেশনটা দিয়ে স্টার্ট করা যাক। দেখতে পাচ্ছ দোকানটা ঠিক আমার সামনে রয়েছে, আর আমি রয়েছি বেহালা পোড়া-অশ্বত্থতলায়। একটু বুঝিয়ে দিই, এই রাস্তাটা চলে যাচ্ছে বেহালার দিকে। বেহালা থেকে যদি তোমরা ঠাকুরপুকুরের দিকে যাচ্ছ, কিন্তু অতটা যেতে হবে না। SBI পার্কের পুজো তোমরা নিশ্চয়ই শুনেছো, এই দিকটায় SBI পার্কের পুজো হয়। আর যদি আরেকটু ভালো করে বোঝাই, তার ঠিক উল্টো পারে এই যে নীল নীল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে লাইম লাইট ফোনের দোকান। এখানে যাকে জিজ্ঞেস করবে সবাই তোমাদেরকে বলে দেবে। তার ঠিক একটু আগে এলেই দেখতে পাচ্ছ দোকানটা আমার সামনে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ফ্রাইড আইটেমগুলো পর পর সাজানো রয়েছে হাফ ডান করে। আর ভেতরে যদি ঢুকি, এখানে কাবাবের যে প্রিপারেশন করার জায়গাটা, সিগড়িটা বা যাই হোক সব কিছু রয়েছে। আর এখানে দিদি রয়েছেন, তো মানে যিনি এখানকার ওনার, তো কাজ করে চলেছেন। আর আমাদের জন্য প্রথম আইটেম রেডি, চিলি চিকেন হচ্ছে। আচ্ছা, তো তোমার নামটা কি? আচ্ছা, দিদির নাম ঝুমা। আচ্ছা, দিদির সঙ্গে তো কথাবার্তা হবেই, তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো প্রথম আইটেমটা নিয়ে ব্যাক করছি। তো চিংস ওয়ার্ল্ড থেকে প্রথম আইটেম আমার হাতে চলে এসেছি। এখানে কি রয়েছে আমার কাছে একটুখানি বলে নি। চিজি চিকেন বল দেখতে পাচ্ছ। আর কত দাম হতে পারে? 10 টাকা না, এইটার দাম মাত্র 6 টাকা। বিশ্বাস হচ্ছে? আমারও হয়নি প্রথমে, তাই জন্য তোমাদেরকে এই দোকানের খোঁজ দেবো না এমনটা তো হয় না। আর আরেকটু ইনফরমেশন দিই, এখানে মেনুতে দেওয়া রয়েছে 110 টাকায় তোমরা 18খানা পিস পেয়ে যাচ্ছ এই চিকেন চিজ বলের বা চিজি চিকেন বল। এইটা পোস্টমর্টম করে দেখাই। তো এইরকম এক একটা বল রয়েছে। এখান থেকে কাঠিটা খুলে দিই, মানে বাঙালির ভালোবাসা কাঠি। তো একটুখানি জিনিসটাকে একবার তোমাদেরকে ভেঙে দেখাই। এই রকমের ভাঙলে প্রথমে ভেতরে দেখতে পাচ্ছ এই রকমের চিজ রয়েছে ভেতরে। দেখো তোমাদের ভালো করে একবার দেখাই, এ দেখো চিজ রয়েছে এদিক ওদিক। আমাদের দোষে জিনিসটা ঠান্ডা হয়ে যাবে, আবার মেল্ট জিনিসটা নর্মাল হয়ে গেছে। তো চলো এই ব্যাপারটাকে এখানে রাখি, প্লেটটা আবার হাতে নিয়ে নিই। এইটা একটুখানি গোটাটা ট্রাই করে নেওয়া যাবে। একেবারে ফ্লেভারফুল যেটাকে বলে, মশলাদার। ভেতরে লঙ্কা টঙ্কাও রয়েছে, তোমাদের যদি দেখাই এখানে এখানে যে চিলি ফ্লেক্সটা রয়েছে ওটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। আর তার সাথে সাথে চিকেন ভেতরে সুন্দর করে বাইন্ড করে দেওয়া আছে। তো জিনিসটা এটা তো বেশ লাগছেই। অ্যাকম্পানি হিসেবে এখানে মেয়োনিজ দেওয়া আছে, মেয়োনিজ দিয়ে ব্যাপারটাকে একটুখানি ট্রাই করে নেওয়া যাক। সুন্দর। আর তার সাথে এখানে রয়েছে টমেটো সস, টমেটো সস দিয়েও ব্যাপারটাকে খাওয়া যাক। এই আইটেমটা নিয়ে বেশি পড়ে থাকলে চলবে না, কারণ ভিডিওতে আরও অনেক খাবার দাবার তোমাদের অপেক্ষা করছে। স্কিপ না করে দেখতে হবে, তাহলে দামও মিস হবে না আর খাবারগুলো মিস হবে না। তো চলো এই লাস্ট বাইট নিয়ে পরের আইটেমে ব্যাক করি। প্রথম আইটেম খেলাম, তোমাদেরকে রিভিউ দিলাম। আমার কিন্তু সেরা লেগেছে খেতে। ওই ছোট্ট জিনিসের মধ্যে কিন্তু ওই বলে না ছোটা প্যাকেট বড়া ধামাকা, ওই রকম টাইপের ছোট্ট চিজ চিকেন বল, কিন্তু সেরা খেতে। এবার কি রয়েছে আমাদের জন্য? আচ্ছা, এই ডোনাট। আচ্ছা, নর্মাল মিষ্টি ডোনাট খেয়েছিলাম, ব্যাপারটা চিকেন ডোনাট। চিকেন ডোনাট তাই বলছিলাম, মিষ্টি ডোনাট খেয়েছি, এবার চিকেন ডোনাট খাবো। দেখতে পাচ্ছ ভাজার জন্য একেবারে চলে গেছে। তো আচ্ছা, এটা তোমার নিজস্ব রেসিপি? তাহলে পেটেন্ট করিয়েছো? চুরি হয়ে গেলে এই ভিডিও দেখে কিন্তু অনেকে কিন্তু ঘরে ট্রাই করবে, করতে পারে তো, স্বাধীনতা রয়েছে। রেসিপি শেয়ার করবে, হ্যাঁ মাপটা হবে না, হ্যাঁ এটা ঠিক। তো আরেকটা জিনিস বলে রাখি, তোমাদের যদি এই আইটেমটা বানাতে হয় ঘরে, তাহলে এই দোকানে ভিজিট করে দিদির কাছ থেকে রেসিপি জেনে নিতে হবে। তাহলে বলবে না কেউ আসলে, একদম দিদি বলে দিয়েছে একদম। তো জিনিসটা ফ্রাই হয়ে যাক একেবারে ডিপলি, তারপর একেবারে নিয়ে ব্যাক করছি। সেকেন্ড আইটেমটা ভাজা হোক, ততক্ষণে একটা ইনফরমেশন দিয়ে নিই। এইরকম দোকানটা দেখতে পাচ্ছ সদ্য খুলেছে, 10 দিন মতন হয়েছে তাই না? হ্যাঁ, ওই 10-12 দিন হয়েছে রাফলি। তো এই যে স্পেসটা দেখছো, পুজোর টাইমে কিন্তু এখানে সিটিং প্যাসেজ করে দেওয়া হবে। যারা আসছো বাইরে থেকে, মানে খাবার দাবার খাওয়ার জন্য, এখানে ভেতরে বসে খাওয়া দাওয়া সেরে ফেলতে পারবে। ভাজা প্রায় ডান, তোমরা দেখতে পাচ্ছ একেবারে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তো এইরকম দেখতে পাচ্ছ ডোনাটটার মানে দেখতে। আর একটুখানি যে বাইরের এক্সেস অয়েলটা, ওটা টিস্যু পেপার দিয়ে মুছে নেওয়া হচ্ছে।
মানে যত্ন করা হচ্ছে ছোট্ট ছেলের মতন ব্যাপারটাকে। যাই হোক, তো জোকসা পার্ট এখানে চলে গেল মেয়োনিজ। এবারে কি আসছে? হ্যাঁ, এবারে আসছে লাল লাল টমেটো কেচাপ। চলো, দ্বিতীয় আইটেম আমার কাছে চলে এসছে। এটার বিষয়ে একটু আগেই তোমরা দেখলে, এটা হচ্ছে গিয়ে দিদির নিজস্ব প্রিপারেশন। দেখতে পাচ্ছ এইরকম একটা চিকেন ডোনাট। দেখা যাক, এটার দাম রয়েছে মাত্র 25 টাকা। এটাও কিন্তু যথেষ্ট রিজনেবল। এবারে এইটার একটুখানি ভাঙাই চড়াই বা পোস্টমর্টম করে দেখা যাক। ওপরের কোটিংটা কিন্তু বেশ কড়মড়ে, তো একটুখানি ভেঙে নিই। এখানে চিকেনের পরিমাণ কিন্তু যথেষ্ট রয়েছে। একবার যদি ভাঙি, ওপর থেকে কোটিংটা সরালে এ দেখো এই রকমের পুরোটা চিকেন দেখতে পাচ্ছ তোমরা, পুরোটাই কিন্তু চিকেন দেওয়া। আর অল্প অল্প পেঁয়াজ আমি এখানে দেখতে পাচ্ছি, আর ওপর থেকে চাট মশলা ছড়িয়ে দিয়েছে। তো চলো, ব্যাপারটা একটুখানি শুধু ট্রাই করে নেওয়া যাক। বেশ খেতে কিন্তু, আশা করি এই দোকানে দ্বিতীয় আইটেম যেটা খেলাম এতক্ষণের মধ্যে আমার এটা বেস্ট লেগেছে। আরও তো অনেক আইটেম রয়েছেই। এখানে মেয়োনিজ রয়েছে, মেয়োনিজ দিয়ে চলো আরেকটা বাইট বসানো যাক। মেয়োনিজ দিয়ে কিন্তু ব্যাপক লাগছে খেতে। তো তবে এবারে বলতে পারছি থার্ড আইটেম, কিন্তু থার্ড আইটেমের সঙ্গে দেখতে পাচ্ছ এত কিছু, মানে বুঝতে পারছো বস, এই রকমের টেম্পটিং খাবার দাবার আর তার সঙ্গে এতগুলো আইটেম যদি এই সন্ধ্যার টাইমে পাওয়া যায় তাহলে তো বস একেবারে মজা লেগে যাবে। তো এখানে কি রয়েছে, প্রথম তোমাদেরকে নামগুলো বলে নিই আর দামগুলো বলে নিই। এটা হচ্ছে গিয়ে চিকেন নাগেট, এটা কিউট লিটিল ছোট্ট দেখতে পাচ্ছ, এটার দাম মাত্র 15 টাকা। ক্রিসপি উইংস, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 30 টাকা। তারপরে আসছি এই রকমের একটা ধামড়া দেখতে পাচ্ছ, এই বড় একটা ধামড়া লেগ পিস, মানে তোমরা বলতে পারো ক্রিসপি ড্রামস্টিক বলতে পারো। এইটার দাম কত হতে পারে? 50 টাকা না, আর 5 টাকা কমিয়ে দাও, মাত্র 45 টাকা তোমরা এইটা অ্যাভেল করতে পারবে। এইরকম সাইজের একটা নাগেট রয়েছে, এইটা শুধু একটুখানি কামড় দিয়ে দেখা যাচ্ছে, সুন্দর খেতে। মেয়োনিজটা নিয়ে আরেকটা বাইট দিয়ে নেওয়া যাক। গরম থাকায় বিষয়টা জমে যাচ্ছে। এবারে আসছি এই ধামড়া উইংসে। উইংসটার সাইজটা কিন্তু বলা বাহুল্য, 30 টাকা নিচ্ছে, কিন্তু এই রকমের একটা বড় সাইজ দেখতে পাচ্ছ। তো চলো, এটা কোন দিক দিয়ে শুরু করবো আমি নিজে বুঝতে পারছি না। এটা ফুল উইংস রয়েছে, এই দিকটা দিয়ে একটা কামড় দেওয়া যাবে। তো বড় ছোট কামড় তো দেখলে, এবার ভেতরেরটা তোমাদেরকে একবার দেখিয়ে দেওয়া যাক। এই রকমের উইংস, একবার যদি এটাকে আমি ভাঙছি দেখতে পাচ্ছ ভেতরের এটা খুলে চলে এলো। দেখো বেশ জুসি আর টেম্পটিং লাগছে আমার। বাইরের কোটিংটা এই রকম দেখতে পাচ্ছ, দুটো হাত ইউজ করছি কিছু মনে করো না, আর খুলে খুলে পুড়ছে দেখতে পাচ্ছ। এই রকমের জুসি চিকেন ভেতরে। তো এটা নিয়ে তো আর বেশিক্ষণ দাঁড়ানো যায় না, আরেকটা কামড় নিই। সেরা খেতে এই যে লেগ পিসটা, কাদের কাদের খেতে ইচ্ছা করছে ঘরে বসে একটু বলো, কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না। চলো এইটায় একটা বড় সড়ো বাইট লাগানো যাক। বস প্রথমে তো গরম, তারপর জিনিসটা এত লোভনীয় না খেতে, আমি তো বস আলাদাই জগৎ ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ কোটিংটা খুলে চলে এসছে আমার হাতে, এই রকমের একটা কোটিং, আর ভেতরে গরম গরম ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। এই রকমের লেগ পিস রয়েছে, কোটিংটাও কিন্তু ভেতরে দেখতে পাচ্ছ মশলাদার রয়েছে, নরম নরম চিকেন রয়েছে। তো এবারে চিকেনটায় আরেকটা কামড় দিই। গরম গরম থাকায় ব্যাপারটা লোভনীয় লাগছে, সেই খেতে সেই খেতে। তো ফাইনালি এইগুলো শেষ করি, এতগুলো আইটেম তো রয়েছে, এটা শেষ করার পর তারপর তোমাদের জন্য আরও আইটেম অপেক্ষা করছে। প্লিজ স্কিপ করে যেও না, আর যদি লাইক না করে থাকো বস একটা লাইক করে দাও। ক্রিসপি চিকেন ফিঙ্গার, এটার দাম দেখতে পাচ্ছ মাত্র 20 টাকা। এটা ফার্স্টে একবার ভেঙে তোমাদেরকে দেখিয়ে নেওয়া যাক, তাহলে বোঝা যাবে ভেতরে চিকেনের পরিমাণ কতটা রয়েছে। আচ্ছা দেখো, ভাঙতেই প্রথমে দেখতে পাচ্ছি চিকেনের এই রকম একটুখানি রয়েছে ভেতরে। আচ্ছা, ভেতরে চিকেন মোটামুটি এই রকম দেখতে পেয়ে যাবে তোমরা। তো চলো এই দিক থেকে এইটাকে একটুখানি ভাঙা যাক, দেখা যাক। আচ্ছা, এইখানে ভেতরে দেখতে পাচ্ছ অনেকখানি চিকেন রয়েছে, এ দেখো এই রকম ভেতরে চিকেন দেওয়া। একটুখানি শুধু ট্রাই করে নেওয়া যাক মেয়োনিজ দিয়ে, আর এই যে টমেটো কেচাপ দিয়ে, ওগুলো দিয়ে জিনিসটা খুব ভালো লাগছে।
এটা হচ্ছে গিয়ে চিকেন স্ট্রিপস, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 35 টাকা। এইটা একবার তোমাদেরকে দেখানো যাক। ওপরের কোটিংটা যদি আমি এখান থেকে খুলছি, ভেতরে এই রকমের দেখতে পাচ্ছ চিকেনের একটা তোমার ফিলে রয়েছে। এই যে চিকেন তোমরা দেখতে পাচ্ছ, এই দিকেও সেম তোমার পুরোটা চিকেনে ভর্তি। এই দেখো এইরকম অনেকখানি মেয়োনিজ নিয়ে নিয়েছি। তো চলো এইটা একটুখানি খেয়ে দেখা যাক। সেরা খেতে, আর বেশি আলাদা করে রিভিউ দিচ্ছি না, কারণ ফ্রাইড আইটেমের স্বাদ তোমরা নিজেরাই জানো যে কীরকম হয়, আর যদি খেতে ভালো লাগে তারপর তো একটার উপর একটা আসতেই থাকে। ফাইনালি জিংস ফুড ওয়ার্ল্ডের ওনারদেরকে আমি পেয়ে গেছি। তো প্রথমে দাদা তোমার নাম জেনে নেব। দীপব্রত মজুমদার। আচ্ছা দিদি ভাই? ঝুমা মজুমদার। আচ্ছা, তো এই দোকানটার ওনার বলতে পারি তোমরা দুজনেই? হ্যাঁ। আচ্ছা, এই দোকানটার স্টার্ট আপ কতদিন আগে হয়েছে? আজকে নিয়ে টোটাল 16 ডেজ। আচ্ছা, আজকে নিয়ে 16 দিন। দিদি ভাই যেমনটা বললো খাবার দাবার বানাতে খুবই ভালোবাসে, ওই জন্যই কি দোকানটা স্টার্ট করা? হ্যাঁ, ভাবলাম যে নিজেরা বিভিন্ন রকম আইটেম করে খাই। আচ্ছা, তো ভাবলাম যে লোককেও একটু টেস্ট করাই। হ্যাঁ, মানে যারা রান্না করতে ভালোবাসে ন্যাচারালি তারা লোককে খাওয়াতেও ভালোবাসে। ইচ্ছে ছিল কিছু একটা করার, সারাদিন ঘরেই থাকি, কি করব। বুঝলাম। তাই ভাবলাম যে নিজে যদি কিছু একটা করতে পারি, তো ভাবলাম এটাই আমি পারি। আমি আসলে আমার মনে হয় আমি আর কিছু পারি না। আচ্ছা, তো এটাই যার জন্য আর কি স্টার্ট করলাম। আর দিদি ভাইয়ের হাতে রান্না খেলাম, আমার কিন্তু খুব ভালো লেগেছে। 5টা থেকে খোলা হয়। আচ্ছা, আর 10টা অবধি থাকে। 10টা অবধি খোলা থাকে। তার মধ্যে কাস্টমার থাকে তাহলে কন্টিনিউ হয়, নালে 10টায় বন্ধ করে দেয়। আচ্ছা ঠিক আছে, চলো তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। চলো একেবারে বিধ্বস্ত, আর যদি এখন অবধি দেখছো তাহলে বুঝতে পেরে গেছো যে কতগুলো আইটেম খেয়েছি। যাই হোক, ফাইনাল আইটেম ফ্রাইড রাইস আর চিলি চিকেন তোমাদেরকে যেমনটা বলেছিলাম, এটার দাম রয়েছে 95 রুপিস। ঠিক আছে, 95 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে 2 পিস চিলি চিকেন। ফ্রাইড রাইসের যে কোয়ান্টিটিটা যথেষ্ট সাফিসিয়েন্ট রয়েছে, একবার তোমাদেরকে দেখাই। এই রকমের দেখো, এরকমের রাইস রয়েছে আর যথেষ্ট গরম, সঙ্গে সঙ্গে প্রিপেয়ার করে দেওয়া রয়েছে। আর ওপরে পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন তোমরা যাই বলো সেগুলো রয়েছে। আর যদি আমি কিছু বের করতে পারি, এখানে দেখো ছোট ছোট ভেজিস দেওয়া আছে, একেবারে গাজর কুচি কুচি করে কাটা, আর পেঁয়াজ দেখতে পাচ্ছি, আর এদিকে ক্যাপসিকাম দেখতে পাচ্ছি। চলো এবারে শুধুমাত্র রাইসটাকে নিয়ে একটুখানি ট্রাই করে দেখা যাক। ভালো খেতে, ব্যাপারটা হচ্ছে গিয়ে আলাদা এক্সট্রা হেভি মশলা কিছু দেওয়া নেই, নর্মাল সিম্পলের ওপর করা। ব্যাপারটা ঘরোয়া ফ্রাইড রাইস যেরকম হয় ওরকম খেতে লাগলো আমার। আর একটুখানি ট্রাই করে নিই। এখানে তার সাথে রয়েছে এরকমের একটা থিক গ্রেভিওয়ালা চিলি চিকেন দেখতে পাচ্ছ, এরকমের গ্রেভি। আর এখানে চিলি চিকেনটা আগে তোমাদের দেখিয়ে নিই। দেখো ওপরের কোটিং বলতে যেমনটা দেখতে পাচ্ছি খুব একটা নেই, ভেঙে একেবারে দেখাই তোমাদেরকে। দেখো এরকমের চিকেন, আর ওপরের কোটিংটা কিন্তু একেবারে হাত দিলে সরে আসছে। তো চলো একটুখানি এদিক থেকে চিকেনটা ট্রাই করা যাবে। একটু গ্রেভিটা এখান থেকে নিয়ে নিই, এখান থেকে ফ্রাইড রাইস আর এদিকে গ্রেভি দিয়ে ব্যাপারটা একসঙ্গে ট্রাই করা যাবে। গ্রেভিটা সামান্য ঝাল ঝাল, খেতে যথেষ্ট ভালো লাগছে। দেখো চিলি চিকেন যেমনটা নাম, একটু ঝাল ভাব থাকবে না তেমনটা তো একেবারেই নয়। তো লাস্ট বাইট এটা পার্সেল করতে হবে, আমার দ্বারা সম্ভব না। তো ফাইনালি এখানে প্যাকিং করিয়ে নিয়েছি, তো যাওয়া যাক, টাটা। হ্যাঁ একদম একদম, আবার আসবো। তো ফাইনালি প্যাকিং করিয়ে নেওয়া হলো। এই দোকানে এতক্ষণ দেখছিলে ভিডিও করলাম, অনেকগুলো খাবার খেয়েছি, একেবারে বিধ্বস্ত বস। যদি এখনও লাইক না করে থাকো একটা লাইক করে দেওয়ার। এতগুলো আইটেমের মধ্যে কোন আইটেমটা ভালো লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আমি এটা নিয়ে বাড়ি যাই, আর তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে তার জন্য থ্যাংক ইউ। চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে, আরও একটা নতুন জায়গায়। টিল দেন খেতে থাকো, আর মনে রাখো খাবারের প্রতি লোভ সম্পূর্ণ লিগ্যাল। Big dreams, small town. When I'm there, I roll around. If you didn't know, you know it now. And if I hear him sneak this on the low, I'ma come around and shut it down. Where I'm from, they love me now.